আমারে গরিব বলে তুচ্ছ করলা না। তবে মনে রেখো, খোদার কসম বন্ধু, আমি যদি জীবনে কিছু না পাই তবু আমি বিশ্বাস করি লাকিন্নাহু আল্লাহু রাব্বি, আমার আল্লাহই আমার রব। ওয়ালা উশরিকু বিরাব্বি আহাদা, আমি আমার রবের সাথে কাউকে শরীক করব না। আমি আমার আল্লাহর জায়গায় আর কাউকে, আমি 40 বছর না আমি 70 বছরও যদি কিছু না পাই তবু আমি ডাকবো কাকে? আমি আল্লাহর জায়গায় কাউকে করব।